আমি বালিশ কাতা রোদে দিচ্ছি, কুট্টু আমাকে হেল্প করছে। চলো আরো বালিশ নিয়ে আসি, আসো আসো আসো, এসো বালিশ নিয়ে আসি, এসো এসো। কোথায় বালিশ? কই, চলো। আরে হ্যাঁ, আরে হ্যাঁ, সরো সরো সরো। ওদের অংশু দাদা ডাকছে, যা। আসো আসো, আরো বালিশ নিয়ে আসি, আসো আসো। এই যে আমি বালিশ টালিশগুলো একটু রোদে দিচ্ছি, কুট্টু আমাকে হেল্প করছে। আসো আসো, আরো রোদে দিয়ে আসি, আসো আসো আসো, আগে যাও। হ্যাঁ চলো চলো চলো, বালিশ নিয়ে আসি, চলো। হাড্ডি না, বালিশ। আয় আয় আয়, আয় বালিশ নিয়ে আসি, আয় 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 আয়। তোর বালিশ কথাগুলো একটু রোদে দিয়ে দি। কোথায়? এখানে আর দেওয়ার কিছু নেই, শোনো। আয়। ও তোর বালিশ তো ওই ঘরে, আয় এ ঘরে আয়, এ ঘরে আয়। মানির বালিশটা বের করি, দেখি মানির বালিশটা। এই তো, চলো চলো, আসো আসো। কই? আগে যাও আগে যাও আগে যাও, চলো চলো চলো, হ্যাঁ চলো চলো চলো। হুম চলো, এই তো এই তো, আমরা রোদে দিই, রোদে দিই। হ্যাঁ হ্যাঁ। এই কি ব্যাপার, কি ব্যাপার? ছি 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 ছি,